আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি জাজামেদ। এই ভিডিওতে আপনাদের জন্য নিয়ে এসেছি আপনারা কি করে হেডফোন নষ্ট হয়ে গেলে বাড়িতে বসে ঠিক করবেন। দোকানে নিয়ে গেলে হেডফোন সারাতে নেয় না, সেটা আমরা ঘরেই ঠিক করতে পারবো নিজেই। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।